কুয়াশা ঢাকা শীতের ভোরে বিলের পাড়ে ছুটে চলছে শৌখিন মৎস্য শিকারীরা। ভোরের মিটিমিটি আলো আর কুয়াশার মাঝেই শত মানুষের ভিড় জানান দেয় উৎসব আনন্দের। কারো হাতে পলো, আবার কারো হাতে ঠেলা জাল, বাদাই জাল সহ মাছ ধরার নানা উপকরণ। এভাবেই বিলে উপস্থিত বিভিন্ন জেলার হাজারো শৌখিন মৎস্য শিকারী। গ্রাম বাংলার প্রাচীন রীতিতে বিলের জলে মনের আনন্দে চলছে মাছ শিকার। সূচনার ইতিহাস অজানা হলেও পাবনার বিল অঞ্চলে এমন উৎসব চলছে বছরের পর বছর ধরে। দল বেঁধে মাছ ধরার এই আয়োজনে মৎস্য শিকারীদের ডাকা হয় বাউত। তাদের ঘিরেই উৎসবের নামকরণ। আমাদের বাড়ি সিরাজগঞ্জ জেলা থানা সাজাদপুর। আমরা আছি রুহুল বিলে মাছ মারার জন্য এসেছি। প্রতি বছরে আসি, এবারও আসছি এই বিলে মাছ মারতে। আমাদের খুব ভালো লাগে মাছ মারতে, এর জন্য সকালবেলা চলে আসছি মাছ মারতে। বর্ষার পানি নেমে যাওয়ার পর নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের শুরুতে মাসব্যাপী চলে এই উৎসব। সপ্তাহের প্রতি শনি ও মঙ্গলবার ভোর থেকে বিলের পূর্ব নির্ধারিত এলাকায় দল বেঁধে মাছ শিকারে নামেন বাউতেরা। আমরা আসছি টাঙ্গার সদরে, কালকে রাত 8টায় আমরা গাড়ি ছাড়ছি। গাড়ি 8টায় এখানে নামছি, তাইলে এখানে বিল বেঁচে আইছি। আসছি আমরা 60 জন আসি মাছ মারতে। মাছ অনেক বড় বড় মাছ মারি, এই মাছের আশায় আহি। বিভিন্ন বয়সী মানুষের উপস্থিতিতে বিল পাড়ে তৈরি হয় উৎসব মুখর পরিবেশ। এবার কেউ কিছু মাছ পেলেও অধিকাংশের ভাগ্যেই জোটেনি কোনো মাছ। চলে যাচ্ছি, মাছ নাই, এই বিলে মাছ নাই। আসলে আমরা অনেক মানুষ আসছে, মানুষ কিন্তু দেখেন একটা দুটি আসে নাই, প্রচুর পরিমাণে মানুষ আসছে, কিন্তু মাছ নাই। শতকরা যদি 5 জন মানুষও মাছ মাইতো, তাও হচ্ছে একটা আনন্দ উৎসবে মাছ মারা যায়। মাছই যদি না থাকে তাহলে আর হচ্ছে কি করে যায়। মাছ নাই, সবাই অনেক দূর দূরান্ত থেকে আসছে অনেক আশা করে, কিন্তু চায় না জালের জন্য কোনো মাছ নাই। মানে মানুষ খালি কষ্টই পাইলো, শখ করে আসলো সবাই, কিন্তু কোনো ধরনের মাছ নাই। মাছ পাই আর না পেয়ে এটা এক ধরনের আনন্দ আর কি। এই যে সবার সাথে কম বেশি কথা হয়, দেখা হচ্ছে, এই যে আনন্দ, এটাই। এই জন্য আমরা অনেক দূর থেকে আসি রুহুল বিলে মাছ মারার জন্য। প্রভাবশালীদের দৌরাত্ম্য, কারেন্ট জাল আর চায়না জালের কারণে বিলগুলো হয়ে পড়ছে মাছশূন্য। দেশীয় নানান মাছের মতোই ঐতিহ্য হারাতে বসেছে গ্রামীণ এই মাছ ধরার উৎসব। পাবনা থেকে মোহাম্মদ রাজীব জোয়ারদারের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।